সিম্পল একটা ঘরোয়া চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আসলে আমাদের বাড়িতে যেমন করে চিকেন রান্না করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো আলুগুলো ভেজে নেওয়া হলো নুন হলুদ দিয়ে, তারপর ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর হালকা চিনি দেওয়া হয়েছে তার মধ্যে। তারপরে মা মিক্সির মাটির মধ্যে রসুন আদা আর লঙ্কা নিয়ে নিল পেস্ট করার জন্য। তো পেস্ট করার পরে ওটা দিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো ভাজা ভাজা ছিল তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে দিল। তার মধ্যে হলুদ আর নুন দিয়ে আবার মা কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে কিন্তু জল দেবে না, জল ছাড়াই রান্না হবে এটা পুরোপুরি। তারপরে চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে, চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। দিয়ে আলুগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে রাখার পরে 5 মিনিট পরে আবার খুলে দেখবে জল ছাড়া ছাড়া হয়ে গেছে, মাংসগুলো সিদ্ধও হয়ে গেছে। তার মধ্যে মা যেটা দিল ওটা হচ্ছে গরম মশলা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।